দড়িটা খুলতেই ভালো লাগবে। কি পাইছতে ঝুলি গেল। দেখা গেছে মার গেছে ওই দিক দিয়ে। হুম গুরু গুরু চলবো যত দেওয়া যায় একটু উঁচু করো আর একটু এই তোলা একদম উঁচু করতে হবে। বুঝিয়ে হয় না এই তুলো দুলা করো সাপিয়ে চুপিয়ে নিয়ে আসতো কি জল টল মেঘে তুলবা তো রাত সত্য ওঠে না। গাড়ি নিয়ে যায়